খাচ্ছো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকে রান্না হয়েছে, এখানে আছে সাদা পোলাও, আর এখানে আছে মাংস কষা, ওইখানে আছে কচুরলতি, মাছ দিয়ে ছোট মাছ দিয়ে। এখানে আমরা সবাই খেতে বসছি, সবাই একসাথে। পাপা আর দেখো দোস্ত, এটা আমার বোন। আর দোস্ত, এটা আমার বোন মা। আর দোস্ত দেখো, ঠুসে ঠুসে খায়। তো বাই দোস্ত।